হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি একটা বিষয় দেখাবো। সেটা হচ্ছে, আপনারা যারা বিল্ডিং করার পরিকল্পনা করছেন বা ভাবছেন, বা অনেক ভাবছেন কিন্তু আপনারা চিন্তা করতে পারছেন না কীভাবে করবেন, তাদের বিষয়ে আমরা আজকে খুব চমৎকার একটি আইডিয়া আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যারা আরসিসি বিল্ডিং করতে চাচ্ছেন, একতলা ফাউন্ডেশন বা দোতলা ফাউন্ডেশন দিয়ে, তাদের জন্য একটি গুড নিউজ। সেটা হচ্ছে, আপনি অনলি 2 লাখ টাকার মধ্যেই আপনি 4 রুমের একটি বাড়ির ফাউন্ডেশন দিয়ে আপনি এই পর্যন্ত কাজ করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা অত্যন্ত চমৎকারভাবে সেই বাড়ির কাজটি আমরা আপনাদেরকে দেখিয়েছি। এটার মধ্যে আপনার 4টি রুম রয়েছে, 4টি বেডরুম এবং রয়েছে 4টি বেডরুম রয়েছে, একটি কিচেন রয়েছে এবং আপনার একটি বাথরুম রয়েছে। এই 4টি রুম দিয়ে আপনি চাইলে আপনি 2 লাখ টাকার মধ্যে এই পর্যন্ত আপনি কাজ করতে পারেন। অত্যন্ত চমৎকারভাবে আপনি কাজ করতে পারেন। এবং আপনি যদি চান যে এই বাড়ির মডেলটা বা ডিজাইনটা আমাদের কাছ থেকে নেবেন, সেটা আপনি নিতে পারেন। কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিয়ে দিলে আমরা নাম্বার বা মাপ পাঠিয়ে দিলে আমরা আপনাদের জন্য ডিজাইন করে পাঠিয়ে দেবো। এবং সবশেষ কথা হচ্ছে, আপনাদের জন্য আমরা ভিডিওটি করেছি। ভিডিওটি যদি ভালো লাগে, দেখার পর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং লাইক দিবেন। অথবা যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেন ভালো লেগেছে বা কেন ভালো লাগেনি। এই বিষয়টা আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনি দেখেন, এবারের বারান্দাগুলো কিন্তু অত্যন্ত চমৎকার আধুনিক মডেলের সেই বারান্দাগুলো করা হয়েছে। আপনি যখন বাড়িটা কমপ্লিট হবে, তখন কিন্তু আপনার এই বাড়িটার মডেলটা খুবই সুন্দর হবে, দেখার মতো হবে, অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয় হবে। আপনি দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে, আমরা দূর থেকে, আমরা সামনে থেকে আমরা সেই ভিডিওটি করেছি। আপনার বাড়িটা যখন কমপ্লিট করা হবে, তখন কিন্তু আপনার বাড়িটা চমৎকার হবে। গ্রিল, দরজা, জানালা, রং টং সহ যখন বাড়িটা কমপ্লিট করা হবে, খুবই সুন্দর লাগবে, খুবই আকর্ষণীয় লাগবে। আমরা আপনাদেরকে সেই বিষয়টা দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে, আপনার উপকার হয়ে থাকে, আপনি অবশ্যই একটি লাইক করবেন। আর যদি ভালো না লাগে, আপনি ডিসলাইক দেবেন। এবং কেন ভালো লেগেছে সেটি আমাদেরকে জানাবেন, এবং কেন কোন বিষয়টা ভালো লাগেনি সেটি আমাদেরকে জানাবেন, কমেন্টস করে জানাবেন। এবং আমাদের চ্যানেলে নিয়মিত এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।